বাজেট ফোন অ্যাকচুয়ালি বাজেটের সেগমেন্টে যেসব স্মার্টফোন রয়েছে তাদের মধ্যে iQOO G7 এসব ফোনটি অন্যতম। হ্যাঁ বন্ধুরা, আমি বাবাই আর তোমরা দেখছো টেক প্ল্যানেট টিভি। আজ আমি রিভিউ করতে চলেছি iQOO G7 ফুলি লোডেড স্মার্টফোনের। তাহলে চলো দেখিনি iQOO G7 ফুলি লোডেড ফোনটিতে কি কি রয়েছে। আর ভিডিওটি আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ভিডিওটি শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। বক্সের ভিতরে আমরা ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড ছাড়া আর কি কি পেতে চলেছি। 1 নম্বর পেতে চলেছি ট্রান্সপারেন্ট কেস, 2 নম্বর চার্জার, 3 নম্বর চার্জার কেবল, 4 নম্বর পিন, আর তার সাথে একটি স্মার্টফোনও পেয়ে যাচ্ছি। গাইস চলো এবার দেখে নেওয়া যাক iQOO G7 ফোনটিতে ডিউরেবিলিটি এবং সেফটির জন্য কি কি রয়েছে। প্রথমে বলতে হয় ফোনটি ডাস্ট প্রুফ, ওয়াটার রেজিস্ট্যান্ট এবং স্ক্রিন সেফটির জন্য দেওয়া হয়েছে স্কট সেন্সেশন ইউপি গ্লাস প্রোটেকশন, যা কিনা যে কোনো রকম আঘাত থেকে ডিসপ্লেকে সুরক্ষা প্রদান করে। গাইস ফোনটিতে IR রেটিং হিসেবে 54 রেটিং দেওয়া হয়েছে। গাইস এবার দেখে নেওয়া যাক iQOO G7 ফুলি লোডেড ফোনটির স্যাটিসফ্যাকশন কি কি রয়েছে। ফোনটিতে একদমই লাইট ওয়েট, এর ওয়েট 173 গ্রাম। এর সাথে আমরা পাচ্ছি ফ্ল্যাট ফ্রেম প্রিমিয়াম লুক। ক্যামেরা মডিউলটিও দেখতে অনেক প্রফেশনাল, যা দেখতে অনেকটাই ভালো লাগে। গাইস ফোনটিতে দেওয়া হয়েছে 6.3 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যা কিনা HDR10+ সার্টিফাইড ডিসপ্লে, যেটা আউটডোরে ইউজ করার জন্য খুবই সুবিধাজনক। এর সাথে দেওয়া হয়েছে 360 হার্জ টাচ স্যাম্পলিং রেট। ওভারঅল তুমি গেমিং করো বা কন্টেন্ট দেখো, ডিসপ্লেটি খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে, তাই অ্যামোলেড ডিসপ্লে একটি আলাদা মাত্রা এনে দেয়। এখানে বলে রাখা ভালো যে অ্যামোলেড ডিসপ্লে নর্মাল এলসিডি ডিসপ্লে থেকে বেটার এক্সপিরিয়েন্স প্রদান করে গেমিং, কালার, টাচ এবং ইউজার ক্ষেত্রে। বাজেট স্মার্টফোনের ক্ষেত্রে অ্যামোলেড ডিসপ্লের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যেখানে অন্যান্য স্মার্টফোনগুলির ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ফোনের সাইডে দেওয়া হয়, কিন্তু এই ফোনটির ক্ষেত্রে সেন্সর স্ক্রিনের সাথে দেওয়া হয়েছে। এটা খুবই ভালো ব্যাপার। iQOO G7 এসব ফোনটিতে ওয়াটার ড্রপ টাইপ নচ দেওয়া হয়েছে। ফোনটিতে দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে, নরওয়ে ব্লু এবং স্পেসিফিক নাইট, যা কিনা প্রিমিয়াম লুক প্রদান করে। যদি আমরা প্রসেসরের কথা বলি তাহলে দেখবো iQOO G7 ফুলি লোডেড ফোনটিতে দেওয়া হয়েছে medeatek dimensity 920 প্রসেসর, যেটা 6 ন্যানোমিটার বেসে কাজ করে, যা কিনা স্ন্যাপড্রাগন 695 এবং স্ন্যাপড্রাগন 4 জেনারেশন 1 এর থেকে অনেক অংশে বেটার। গাইস iQOO G7 ফোনটিতে যে প্রসেসর ইউজ করা হয়েছে সেটা এই সেগমেন্টে ফোনের মধ্যে বেটার, কারণ ফোনটিতে 4K তে 60 fps সাপোর্ট করে, যা কিনা অন্য অন্য ফোনের ক্ষেত্রে এই সেগমেন্টে সাপোর্ট করে না। তাই ফোনটিকে বলা যায় ফুললি লোডেড। র্যামের ক্ষেত্রে আমরা দেখতে পাই iQOO G7 এ 8GB র্যাম রয়েছে। এছাড়াও 8GB ভার্চুয়াল র্যাম এক্সপ্যান্ড করতে পারি, অর্থাৎ আমরা পেয়ে যাচ্ছি 8GB প্লাস 8GB 60GB র্যাম। এছাড়াও এক্সটার্নাল মেমোরি হিসাবে 1TB পর্যন্ত আমরা এক্সপ্যান্ড করতে পারি। গাইস iQOO G7 এর ব্যাটারি দেখলে আমরা দেখতে পাবো 4500 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে, যা কিনা নর্মাল ইউজের জন্য ঠিক রয়েছে, যদিও আমার মনে হয় আরেকটু বেটার হলে ভালো হতো। এই সেগমেন্টে ফোনের ক্ষেত্রে 5000 mAh এর ব্যাটারি যথেষ্ট স্যাটিসফ্যাক্টরি। তোমার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, এর সাথে দেওয়া হয়েছে 44 ওয়াট চার্জার, যা কিনা ফোনটিকে 25 মিনিটসে 50% অব্দি চার্জ করে দেয়। গাইস iQOO G7 এর ক্যামেরা দেখলে আমরা দেখতে পাবো ডুয়াল সেটআপের সাথে 64 মেগাপিক্সেল প্রাইমারি রিয়ার ক্যামেরা দেওয়া হয়েছে, যার সাথে দেওয়া হয়েছে iOS ফিচার্স, যা আলটিমেট ফটোগ্রাফি এক্সপিরিয়েন্স প্রদান করে। গাইস এখানে উল্লেখযোগ্য তুমি 60 fps এ 4K রেকর্ডিং করতে পারবে। এছাড়াও গাইস ফোনটিতে সেলফি ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে 16 মেগাপিক্সেল ক্যামেরা। এছাড়া ব্লগারদের জন্য দেওয়া হয়েছে ব্লগার মোড, এটা অন করলে তুমি ফ্রন্ট ক্যামেরা এবং রিয়ার ক্যামেরা একসাথে ইউজ করতে পারবে। গাইস এছাড়াও iQOO G7 ফুললি লোডেড এসব ফোনটিতে গেমারদের জন্য মোশন কন্ট্রোল দেওয়া হয়েছে, যেদিকে স্পেশাল ফিচার এবং গেমাররা আলটিমেট গেমিং এক্সপিরিয়েন্স করতে পারবে। গাইস iQOO G7 এর প্রাইস দেখলে আমরা দেখতে পাই 21 মার্চ থেকে অ্যামাজনের ফোনটি 7499 রুপিসে বিক্রি হচ্ছে, যেটা নাকি
আন্ডার 20K এবং অ্যাফোর্ডেবল প্রাইস বাজেট স্মার্টফোনের ক্ষেত্রে। গাইস এই বাজেট রেঞ্জে এত সব ফিচার্স দেখে বলাই যায় iQoo G7 ফুলি লোডেড ফোনটি সত্যি ফুলি লোডেড। তোমার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার।